মাংস ধুয়ে নিয়েছি, 1 কিলো মাংস আছে এখানে সলিড পিস। এবার একে একে সব মশলা দিয়ে দিই। আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবেন, অল্প নুন, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো একটু, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু সোয়া সস। নুন দিয়েছেন তাই বেশি দেবেন না, সোয়া সস বুঝে দেবেন আপনারা আপনাদের মতন। একটা ডিম, মাখিয়ে নেবেন পুরো ভালোভাবে। ওর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, একটু ময়দা, দিয়ে মাখিয়ে নেবেন। এবার ঢেকে রেখে দেবেন আধা ঘন্টার জন্য। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, তারপরে একে একে মাংসগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার একে একে ছেড়ে দিই মাংসগুলো। এগুলো ভাজা হতে থাক ততক্ষণ। দেখুন এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিই আস্তে আস্তে। সব উল্টানো হয়ে গেছে, এবার এদিকটা ভাজা হোক। দেখুন ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নিই।
এবার আর যেইটুকুনি আছে সেটাও দিয়ে দিই। ওটাও ভেজে নিই। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। দেখুন ওই কড়াইতে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। পেঁয়াজগুলো একটু নাড়িয়ে দিই। ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। একটু এগুলো ভাজা ভাজা হোক। এবার এর মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দেখুন সব মশলাগুলো ভালোভাবে পেঁয়াজ ক্যাপসিকামের সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে একটু কাঁচা লঙ্কা দেওয়া আছে, তাও একটুখানি ঝালের জন্য লাল লঙ্কার গুঁড়ো দিলাম। কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প নুন দিয়ে ভালোভাবে আবার মিশিয়ে নেব। দেখুন একটা বাটির মধ্যে সোয়া সস আর টমেটো সস মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব। ভালোভাবে মিশিয়ে নেব। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবেন। এবার এর মধ্যে চিকেনগুলো দিয়ে দেব, দিয়ে ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব। ওপর দিয়ে একটু জল দিয়ে দেবো। ওপর দিয়ে চিনি দিয়ে দেবো।
এবার ঢেকে দেবো। দেখুন ফুটে গেছে, এবার অ্যারারুটের গুঁড়োটা দিয়ে দিলাম। দেখুন আমাদের চিলি চিকেনটা হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।